শাইন খান বাবু, আপনাদের মাঝে আমরা নতুন একটা সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্ট হচ্ছে প্রত্যেকটা বাড়ির চিকুটি লাইটের প্রোডাক্ট। যারা বাসার চিকুটি লাইট দেন, অনেক পাওয়ারের দেন, কিন্তু ভালো হয় না, আমরা এই প্রোডাক্টটা আনছি আপনাদের সুবিধার থেকে। এই প্রোডাক্টটা হচ্ছে সেই প্রোডাক্ট যেটা আপনি বাসায় বাইরে ইউজ করলে আপনার দুই দিক দিয়ে লাভ হয়। একটা হচ্ছে প্রচুর আলো হবে, আর একটা হচ্ছে এই লাইট যদি কেউ ভেঙে আপনার বাসায় ক্ষতি করতে দেয়, প্রচুর পরিমাণ শব্দ হবে। এত হার্ডি একটা প্রোডাক্ট, দেখেন খুব হার্ডি একটা প্রোডাক্ট, শব্দ হবে। হ্যাঁ, আমি সেই প্রোডাক্টটাকে আপনার চেক করে দেখাচ্ছি। এই দেখতে হচ্ছে লাইট সেট হয়েছে, এটা 7 ওয়াটের লাইট। আমরা যে দেখেন চেক করে দিচ্ছি। যদি কেউ এই লাইটটাকে খুলতে চায় তাহলে অনেক শব্দ হবে। আপনি তাহলে বুঝতে পারবেন যে আপনার বাসায় লাইট শব্দ হলে অবশ্যই আপনার বাসায় ক্ষতি হচ্ছে, আপনি ঘুম ভেঙে যাবেন। দেখেন এই লাইটটা কি হয়ে গেছে, সুন্দর একটা প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টটা আমরা রাজবাড়ির নতুন টুরিস্ট লাইনের পাশে সালমান ইলেকট্রিকে এই প্রোডাক্টটা পাবেন। এবং আমাদের যেখানে অ্যাভেলেবেল ইলেকট্রিকের মালামাল আছে, আমরা যেটাকে খুচরো এবং পাইকারিতে বিক্রি করি। দেখতে পাচ্ছেন আমরা লাইটটাকে দিয়ে দিচ্ছি, কারণ এখন আমাদের প্রত্যেকটা সবার বাড়ির পাশে আসলে এই সিকিউরিটি লাইটটা যদি আপনি লাগান তাহলে প্রচুর আলো হবে। আলো হলে অবশ্যই আপনার এলাকায়, আপনার শহরে চুরির ঘটনা, ছিনতাইয়ের ঘটনা কমে যাবে। সবাই ভালো থাকবেন। আগামী দিনে এরকম অনেক সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।